হাই, আমি অর্পিতা চক্রবর্তী। তোমাদের সকলকে স্বাগত জানাই সাতকাহনে। দোল উৎসবে স্পেশাল মেনু সেলিব্রেশন চলছে এখানে। আজকে তোমাদের দেখাবো চিকেন রেজালা, একদম রেস্তোরাঁর স্বাদের। তাহলে চলো শুরু করি। প্রথমে আমি চিকেনটা ম্যারিনেট করে নেব। এখানে আমি 500 গ্রাম চিকেন নিয়েছি, আর চিকেনটা এভাবে আমি কাঁটা চামচ দিয়ে এভাবে ফুটিয়ে নিয়েছি, তাতে করে মশলা টশলাগুলো খুব ভালোভাবে ঢুকবে। আমি এখানে লেগ পিস নিয়েছি, একটু বড় বড় টুকরোই চিকেন রেজালাতে নিতে হয়। এবার এক এক করে উপকরণগুলো দিয়ে মাংসটাকে মেখে নেব। 1 টিস্পুন নুন, 1 টিস্পুন সামরিচ গুঁড়ো, 1 টেবিল স্পুন আদা রসুনের পেস্ট, আর 2 টেবিল স্পুন কাঁচা লঙ্কা বাটা। আর এখানে আছে আমার হাফ কাপ দই, এটা পুরোটা দিয়ে আমি মেখে নেব। আর 1 টেবিল স্পুন ঘি। এবার এটাতে ক্লিন র্যাপ দিয়ে মুড়ে আমি সারা রাত রেখে দেব। যত বেশি ম্যারিনেট করা যাবে চিকেনের ভেতরে, তত মশলা টশলা ঢুকবে আর রেজালাটা খেতে ভালো লাগবে। রেজালার জন্য কাজু আর পোস্ত গ্রাইন্ড করে নেব। তার জন্য আমি এখানে 8-10টা কাজু নিয়েছি, আর 1 টেবিল স্পুন পোস্ত। এবার এর মধ্যে জল দিয়ে একটা স্মুথ পেস্ট করে নেব। থ্রি to 4 টেবিল স্পুন জল দিলাম। পেঁয়াজ পেস্ট করব, তার আগে পেঁয়াজটাকে একটু সেদ্ধ করে ফেলে দেব জলটা। এক মিনিট মতো এটাকে আমি ভাপিয়ে নেব। এতে করে হবে কি, পেঁয়াজের যে একটা র স্মেল সেটা চলে যাবে, আর গ্রেভিটা খুব স্মুথ হবে। আমি এখানে 2টো মাঝারি পেঁয়াজ নিয়েছি। 1/4 কাপ সাদা তেল দিচ্ছি। দশ থেকে 15টা গোলমরিচ, একটা বড় এলাচ, 2টো ছোট এলাচ, 5-6টা লবঙ্গ, আর ছোট টুকরো দারচিনি, 2টো শুকনো লঙ্কা। এবার এতে পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। এটা একটু ভাপিয়ে নিয়েছিলাম পেঁয়াজটা, সেটা
খুব ভালো করে কষে নেব। আর দিচ্ছি 1 টেবিল স্পুন আদা রসুন বাটা। এই দুটোকে খুব ভালো করে আমি কষে নেব। 2 মিনিট আমি মাঝারি আঁচে পেঁয়াজটা কষে নিয়েছি, তেল বেরিয়ে এসছে। এবার চিকেনগুলো ছেড়ে দেব। মশলা ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু হাই ফ্লেমে মিনিট 5 কষবো। 1 চিমটি জাফরান আমি গোলাপ জলের মধ্যে ভিজিয়ে রাখছি। চিকেনটা আমি 2 মিনিট ঢাকা দিয়ে রাখছি আর জালটা একদম কমিয়ে দিলাম। তেল বেরিয়ে এসছে দেখো। এর মধ্যে আমি পোস্ত আর কাজু পেস্টটা দিয়ে দেবো। খুব মাঝারি আছে আমি ভালো করে 3 থেকে 4 মিনিট কষে নেব। তে হাফ কাপ গরম জল দিচ্ছি। ওয়ান টেবিল স্পুন মতো সাদা তেল আর 1 টেবিল স্পুন ঘি দিচ্ছি। এবার একটা পেঁয়াজ আমি রিং রিং করে কেটে নিয়েছি, এটাকে ভাজবো। পেঁয়াজটা প্রায় আমার ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে একটা জয়িত্রীর ফুল, 2টো শুকনো লঙ্কা আর 2টো তেজপাতা দিচ্ছি। 1 টিস্পুন কেওড়া জল আর এই যে গোলাপ জলে ভেজানো যে জাফরানটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি 1 টিস্পুন সামরিচ গুঁড়ো। চিকেন আমার হয়ে গেছে, রেজালাটা বন্ধ করে দিচ্ছি গ্যাস। এবার এর মধ্যে ওই পেঁয়াজ আর মশলা ভাজাটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি 5 মিনিট ঢেকে রেখে দেব, তাতে এটার যত ফ্লেভারটা সব চিকেনে চলে আসবে আর রেজালাটা খেতে ভালো লাগবে। তৈরি হয়ে গেল চিকেন রেজালা। ঘরে অবশ্যই ট্রাই করবে। আর এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যদি নতুন কোনো রান্নার রেসিপি দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাবে। খুব ভালো থেকো তোমরা আর দোলে প্রচুর আনন্দ করো। ফিরে আসছি খুব শিগগিরই নতুন রান্নার রেসিপি নিয়ে।